দারুণ দারুণ, একদম আলাদা খেতে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমরা মোটামুটি আছি। অ্যাকচুয়ালি গতকাল আমরা দুজন বুস্টার নিলাম। মিমির তো আগেই না হয়ে গিয়েছিল, তো আমার কিছু হয়নি, আমার জাস্ট হালকা একটু হাতে ব্যথা আছে, কিন্তু ওর একটু হালকা জ্বর এসেছে। ওখান থেকে বলেছিল যে একটু হালকা গায়ে জ্বর আসতে পারে, তো তার জন্য প্যারাসিটামল খেয়ে নিলেই হবে। তো সকালে ব্রেকফাস্টের পর একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছে, একটু বেটার ফিল করছে। আর ফার্স্ট ডোজ বা সেকেন্ড ডোজের মতো ওরকম উইকনেস আমাদের দুজনের কারোরই আসেনি। এটা দিয়ে আজকে শুরু করলাম। এটা হচ্ছে আমাদের বুস্টার নেওয়ার পর কি এফেক্ট হয়েছে আমাদের, সেটা তোমাদেরকে জানালাম। আর আমি ওর জন্মদিনের ব্লগে যেটা বলেছিলাম তোমাদের সাথে, আমি লেবু চিকেনের রেসিপিটা শেয়ার করব। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, খুব ইজিলি এটা বানানো যায়, আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু বাড়িতেই থাকে। তো আজকে ব্লগটা শুরু করছি লেবু চিকেন রেসিপিটা দিয়ে। চলো দেখে নিই প্রথমেই কি কি লাগছে। প্রথমেই যেটা লাগছে সেটা হলো চিকেন। চিকেনটাকে আমি একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করেছি। এরপর নিয়েছি সর্ষের তেল। চাইলে তোমরা এই রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারো। আছে আদা বাটা, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, 5-6টা ছোট আলু নিয়েছি। আলুতে এখন অবধি আমি নুন বা হলুদ কিছুই কিন্তু মাখাইনি। আর আছে বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটায় কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা পড়বে না, পুরোটাই কাঁচা লঙ্কার ঝালে হবে। আর আছে বেশ ভালো সাইজের কয়েকটা লেবুর স্লাইস। তোমাদের কাছে যদি এই ধরনের লেবু না থাকে, তোমরা পাতিলেবু দিয়েও এই রান্নাটা করতে পারো। ফোড়নের জন্য রেখেছি তেজপাতা, ছোট এলাচ, দারচিনি। নুন চিনি তো আছেই, আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো লেবু চিকেন। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি আলুর মধ্যে একটু নুন ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হলে প্রথমেই আমি আলুগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোট এলাচ আর দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা কোনো প্রয়োজন নেই। যখন একটু হালকা ফ্রাই হয়ে আসবে পেঁয়াজটা, তখন আমি এই নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিই। খুব ভালো করে চিকেনটা হালকা ফ্রাই করে নেব পেঁয়াজের সাথে। চিকেনটা যখন পেঁয়াজের সাথে হালকা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব 3 টিস্পুন মতো আদা বাটা। এরপর দেব 3 টিস্পুন মতো রসুন বাটা। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। আদা আর রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে যাবে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে দিচ্ছি মোটামুটি 1 টিস্পুন মতো। এরপর আবারও আমি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এই রান্নাটায় কিন্তু কোনো ধনের ব্যবহার নেই। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। তোমরা যে যেরকম নুন খাও সেইভাবে নুনটা অ্যাড করবে। আর দেবো সামান্য একটু চিনি, 1/2 টিস্পুন মতো চিনি আমি অ্যাড করে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। মোটামুটি এখানে 1 টেবিল স্পুন মতো গরম মশলা গুঁড়ো রয়েছে। এবার বাকি থাকলো একটাই জিনিস দেওয়া, যেটা এই রান্নাটার নাম লেবু চিকেন। লেবু
আমি এবার এখানে যে বড় বড় 3টে স্লাইস লেবু রেখেছিলাম, এই লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। লেবু 3টে স্লাইসই আমার রস দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে চিকেনটা আর আলু সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তারপর জাস্ট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দেবো। তো এই হলো আজকে আমার লেবু চিকেনের রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। সাদা ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর জাস্ট কিচ্ছু লাগে না, স্যালাডও লাগে না। হ্যালো এভরিওয়ান, আজ একটু জ্বর ছিল, যার জন্য আগের পার্টটাতে আমাকে দেখতে পাওনি। তো এখন খেতে এসেছি, খেতে এসে একটু কথা বলবো। আচ্ছা, এই লেবু চিকেন যে আইটেমটা, এটা আমাদের দারুণ প্রিয়। আমার যিনি শ্রেয়সী, তিনজনেরই দারুণ প্রিয়। এটা কিন্তু শ্রেয়সী সম্পূর্ণ নিজের রেসিপি, কোথাও থেকে দেখেনি, কোথাও থেকে কপি করেনি। মানে তোমার কথা অনুযায়ী ঝাপা না? না, এটা ঝাপা নয়, ঝাপা নয়। তার আগে একটু উচ্ছে ভাজা খাচ্ছি। উচ্ছে ভাজাটা যিনি খুব একটা প্রিয় নয়, কিন্তু আমার প্রিয়। কোনো বাচ্চারই কি উচ্ছে ভাজা প্রিয়? আস্তে আস্তে প্রিয় হয়ে যাবে, তাই না মাম্মা? আস্তে আস্তে প্রিয় হয়ে যাবে, যত বড় হবে হয়ে যাবে। তো কালকে আমরা ক্রিস্টিনা আমাকে যে ভাউচারটা দিয়েছে, সেই গিফটটা কিনতে যাব। তো এখানে একটা দারুণ সিস্টেম আছে। তো কালকে সেই সিস্টেমটা তোমাদের দেখাবো, পুরো অটোমেটেড সিস্টেমটা তোমাদের দেখাবো। দারুণ দারুণ, একদম আলাদা খেতে, একদম আলাদা। অপূর্ব। এটুটা আমার জন্মদিনে ক্রিস্টিনা দিয়েছে। এটুটা তোমরা তো দেখতেই পেলে, এখান থেকে এই ভেন্ডিং মেশিনটা থেকে নিলাম। এবার দেখা যাক এটা দিয়ে আমরা কি কিনি। এই টি শার্টটা কেনা হলো ক্রিস্টিনার ভাউচারটা দিয়ে। ও তো জানোই টি শার্টই পরে, ওর আর মানে শঙ্কর মানেই টি শার্ট, ওটা ওর ড্রেস কোড হয়ে গেছে একদম। অন্য কোনো পোশাকে পরলে লোকে চিনতেও পারবে না বোধহয় ওকে। এখন আমরা শপিং মল থেকে বেরিয়ে যাচ্ছি, এখন সোজা বাড়ি। আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখালাম, এখানে গিফট কুপনগুলো পেলে কীভাবে ওটাকে ইউটিলাইজ করা যায়। তোমরা জানিও আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর লেবু চিকেনটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ইজিলি ওটা বানানো যায়। ওটা দারুণ, রিয়েলি ভীষণ ভালো হয়। হ্যাঁ, ওটা খেয়ে দেখবে যে মানে সময়টা ওয়েস্ট হয়নি, শেখাটা সত্যি কাজে লেগেছে। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে ফিরছি। টাটা।